সময়ের অন্ধকারে কিছু বিস্মৃত প্ল্যাটফর্ম আছে যেখানে আর কোনো যাত্রী আসে না, শুধু ঘড়ির কাঁটা ঝুলে থাকে শূন্যতার কালো ঘরে, মৃত অশ্রুবিন্দুর মতো অচল। সেই স্তব্ধতায় পাতা ঝরার শব্দ খসে পড়ে পর্দার ওপার থেকে, যেন ভাঙা কণ্ঠে ফিসফিস করে অলিক্ষে ভেসে বেড়ানো আত্মারা। শরতের আকাশ সেখানে আর আকাশ নয়, এক গভীর নীল নিসঙ্গতার অদৃশ্য সাগর, যার জলে ভাসে বিস্মৃতির কঙ্কাল। দূরে কাশবন দুলে ওঠে, তার সাদা নিঃশ্বাসে বাতাস কেঁপে ওঠে, যেন অচেনা নদীর মৃত ঢেউ হঠাৎ ফিরে আসে উল্টো স্রোতে। ভাট ফুলের ঝরে পড়া স্নিগ্ধতা আধারকে করে তোলে এক গোপন দরজা, যেখান থেকে ঝরে পড়ে অদেখা মৃত্যুর ছায়া। আমি দাঁড়াই এক প্রান্তরে, যেখানে স্বপ্ন ও ছায়া একে অপরকে চুম্বকের মতো টেনে নেয়। সেই মুহূর্তে অদৃশ্য দিগন্ত ছিঁড়ে ছুটে আসে এক বিপরীতগামী ট্রেন। তার শরীর লৌহ নয়, বরং সময়ের অদৃশ্য কঙ্কাল, যার প্রতিটি বগিতে জমে আছে অর্ধমৃত দিনের ছাই গন্ধ। তার চাকার শব্দে বাজে অচেনা বিকেলের অশ্রুত কান্না, যেন ভবিষ্যতের মৃত শিশু ঘুম থেকে হঠাৎ উঠে কেঁদে উঠেছে। আমি যাত্রী, নির্জনতার জমানো এক ছায়া। ট্রেন আমাকে টেনে নিয়ে চলে ভগ্ন নগর, জীর্ণ মাঠ এবং স্মৃতির অসীম খাদ ভেদ করে। কাশবনের সাদা ঢেউয়ে শিউলির গন্ধ ভেসে ওঠে, যা আসলে শরতের নিঃশ্বাস নয়, বরং মৃত্যুর দীর্ঘ সমাপ্তি সঙ্গীত। হঠাৎ চোখে পড়ে আমার শৈশবের লাল ইটের স্টেশন। ভোরের কাকডাকা হারিয়ে গেছে অদৃশ্য কুয়াশার কোলাহলে, আর দুপুরের আলো ফেটে পড়েছে আমার কিশোর হাহাকারের মধ্যে। যেন শূন্য নদীর বুক চিরে ভেসে আসছে অতীত দিনের সব যাত্রার আর্তনাদ। অন্ধকার প্ল্যাটফর্মে আমি ছুঁই আমার কৈশোরকে। তার নিঃশ্বাস নরম, ভেজা পাতার মতো কিন্তু ঠান্ডা, যেন সমাধির দরজায় ঝরে পড়া শিশির। পদতলে ছড়িয়ে আছে আমারই পুরনো ছায়ার ছাপ, যার ছায়া নয়, বরং সময়ের মমি করা অবশেষ। অদৃশ্য এক সিন্ধুকে বন্দি চিরন্তন শিলমোহরের মতো। তখন হঠাৎ স্পষ্ট হয়, সময় আসলে কোনো সরল রেখা নয়, সে এক ভূগর্ভ রেলপথ, যেখানে প্রতিটি বগি ফিরে যায় তার অমোঘ জন্মস্থলে। শরতের আকাশ সেখানে আসলে মৃত্যুর ছদ্মবেশী আলো। কাশ ফুলের দীপ্তি আসলে রাতের হাওয়ায় নিভে যাওয়া ভগ্ন আত্মাদের প্রদীপ। আর স্মৃতি তা কোনো অতীত নয়, বরং এক অনন্ত যাত্রা, যেখানে স্বপ্ন ও মৃত্যু এক গোপন সেতুতে মিশে যায়। ধোঁয়াশা ও শূন্যতার ভেতর অন্তহীন প্রবর্তনের অলৌকিক আয়োজন।